তোমাকে রোস্ট করে গালি শুনতে হচ্ছে, কিন্তু গালি শুনে আবারও তোমাকে রোস্ট করার ফিলিংস হচ্ছে। হোক আমি তোমার থেকে বড় স্ট্রিমার জান্নাত গেমিং কে রোস্ট করা লোক। রবিন অ্যাডভান্স আর্মি কি তোমার আম্মুরে টুকিং করতে দিছে? তুমি কি আম্মুরে করতে দিছো নাকি টিভিতে? এই জন্য শুধু সবাই অ্যাডভান্স আর্মি নিয়ে চামচামি করো কেন তোমরা মানুষ? কারো পক্ষ নিয়ে কিছু বলার মানে এটা নয় যে তার চামচামি করে। এটাও তো হতে পারে অ্যাডভান্স গেমিং কে সবাই অনেক ভালোবাসে। তো অ্যাডভান্সের টুকি মারা খায় যা। খুব কষ্ট লাগছে, এটা নিয়ে আবার রোস্ট করতে হচ্ছে। কিছু করার নেই, এটাই বাস্তব। ইনি মুজাহিদ ভাই অ্যাডভান্স গেমিং ভাই কেউ ধুয়ে দিয়েছে। কালকে অ্যাডভান্সের পুটকি মারবো আমি। অ্যাডভান্সে পাঠাই দাও আমার কাছে। শুধু অ্যাডভান্স ভাই কেউ নয়, তার সাথে সকল রোস্টারদেরই বলেছে আর সকল অডিয়েন্সদেরও বলেছে। হ্যাঁ জানি। এইটা স্টকে তুলে রাখলাম, যদি এই ভিডিওতে 1K লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে আগামীকাল উচ্চ কণ্ঠে ভিডিও করব। সো বুঝতে পারতেছো আগামীকাল একটা বিরাট ফাটাফাটি হইব। তাহলে কি 1K লাইক আশা করা যাচ্ছে? জি। ইনি কথায় কথায় আমাদের বস্তির সাথে তুলনা করে। আসলে ইনি কি জানেন বস্তির মানে কি? না তো। ওকে আমি বুঝিয়ে দেব, তবে আজকের ভিডিওতে নয়। কারণ পাপিষ্ট ডঙ্কারের সাথে ব্যাড ল্যাঙ্গুয়েজ নয়, গুড ল্যাঙ্গুয়েজে কথা বলতে হয়। ইনি কথায় কথায় অ্যাডভান্স গেমিং ভাইকে ইনসাল্ট করেছে। এন্ড আমরা যারা বতকবাজি ভিডিও করি তাদেরকেও বলেছে বস্তির ছেলেদের কাজই তো রোস্ট করা। এই জায়গায় জানার কি আছে বলো? আর তোমার যদি যদি কেউ এই দুনিয়ায় কেউ যদি থাকে যে পাশায় লাইগে নিজেরা ঝগড়া করবে, সেটা হচ্ছে বস্তির রোস্টার গুলো, ঠিক আছে? একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়? তোমার প্রসঙ্গ যখন অ্যাডভান্স গেমিং ভাই, তাহলে তুমি আমাদেরকে এর ভিতরে কেন টানো? রোস্টাররা ছেলেরা বলতে তুমি কি বুঝাও? মেয়া মানুষ হলো দুনিয়ার ভেজাল্লা। এমন একটা ভেজাইলাম মানুষ এর রোস্ট করছে, তাতে এর নাকি কিছু যায়নি। অ্যাডভান্স গেমিং তোমাকে রোস্ট করছে, তাতে আমার তুই সমঝা? হ্যাঁ নাই, তুই সমঝা নেই। এখানে না বুঝার কেউ নেই, আমি জানি সবাই বুঝে গেছে। তবে এটা বড় হলে তো ছিঁড়া যেত, আর কি করে ছিটতে হয় এটা আগামীকাল টের পাবে। লাভলি। এখন গেমিং কমিউনিটিতে সব আবুলের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে, আর করবেই না কেন? এরা ভাইরাল হওয়ার জন্য সবকিছু করতে পারে। এনাদের মন চায় যাতে রোস্টারদের চোখে পড়ি, তার মানে এরা নিজ ইচ্ছায় ভাজি হতে চায়। আর ইনি অ্যাডভান্স গেমিং ভাইকে উল্টাই দিতে চায়। অ্যাডভান্স গেমিং তুমি আমাকে কি রোস্ট করবা? হ্যাঁ বলো, তোমারে উল্টা আমি রোস্ট করে দেবো, ঠিক আছে? তুমি মানে চিনো? হ্যাঁ, কোন জেলার মেয়ে তুমি জানো? সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি? জানো, গোপালগঞ্জের মেয়ে, ঠিক আছে? তুমি আমারে রোস্ট করবা, আমি তোমার উল্টা রোস্ট করবো, বুঝছো? তুমি যারা রোস্ট করতে আসছো না, সেটা হচ্ছে এটা হচ্ছে আমি, ঠিক আছে? আপনি শুধু একটা দিনের জন্য ওয়েট করেন, আর আজকের এই ভিডিওতে যদি 1K লাইক কমপ্লিট হয়ে যায় তাহলে তো বুঝতেছি আগামীকাল উচ্চ কণ্ঠে ভিডিও করব। নিচে তাকিয়ে দেখবেন মাটি নেই, উপরে তাকিয়ে দেখবেন আকাশ নেই, চারিদিকে শুধু মঙ্গল গ্রহ ঘুরবে। সত্যি সে আমাদের বাবা মাকে নিয়েও পচা কথা বলেছে, আর এইসব সবকিছুর উত্তর দিব আগামীকাল ভিডিওতে। আজকের ভিডিওতে লাইক 1K কাইন্ডলি ভাই তোমরা সবাই লাইকটা করে দিয়ে যাবে। তোমাকে আজকে অল্পের উপর দিয়ে ছেড়ে দিলাম, খুব খারাপ লাগছে, লাগুক। বাকিটা না হয় ইতিহাস হয়েই থাকুক। সো আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা করে নিও সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে করে নিও ফলো। আগামীকাল ঠিক রাইট টাইমে আবারও হাজির হয়ে যাবো। সো লাভ ইউ অল, বাই বাই। Never lose hope when everything's cold and the fighting's near. It's deep in their bones, they'll run into smoke when the fire is fierce. Oh, pick yourself up, guys. Let